দর্শক, কাঁঠাল বিচি দিয়ে কোফতা পোলাও, ওটার সাথে কি খেতে ভালো লাগবে জানেন? মরিচ মাংস। মরিচ মাংস কারা খেতে পছন্দ করে? যারা অনেক বেশি ঝাল খায় তাদের জন্য আজকের এই রেসিপি। মরিচ মাংস তৈরি করতে লাগছে গরুর মাংস, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, ধনে গুঁড়া, জিরা গুঁড়া, গরম মশলা পাউডার, জায়ফল জত্তি গুঁড়া, কাশ্মীরি মরিচ, টক দই, টমেটো কেচাপ, লবণ, চিনি আর অনেক ধরনের কাঁচামরিচ, তেল আছে সাথে। চলুন আমরা শুরু করে দিচ্ছি। এখন আমরা তেলের সাথে মশলাগুলো মিলিয়ে নেব। আদা, রসুন, গরম মশলা পাউডার, জিরা, আন্দাজ মতো জায়ফল জয়ত্রী গুঁড়ো, এটা ভেজে নেওয়া, কাশ্মীরি মরিচ, পেঁয়াজ বাটা একটু বেশি, তারপরে দেব আমরা লবণ। এটা দিয়ে আমরা 2 মিনিট ভাজবো। মশলাটা একটু কষাচ্ছি, কষে তেলের উপর উঠে গেছে দেখেন। এখন আমরা এখানে টমেটো কেচাপ, টক দই আর একটু চিনি দেব। তারপর আমি এই মাংসগুলো এখানে দিয়ে দিব। মাখিয়ে যেভাবে বসায় ওভাবে বসাচ্ছি, বাট আমি কিন্তু একটু কষিয়ে নিয়েছি মশলাগুলোকে। এখন আমি কিছু কিছু মরিচ এখানে দিয়ে দিব। যেহেতু মরিচ মাংস, কামরাঙা মরিচ আছে, সেটা ফ্লেভারের জন্য আমি এটা আস্তই দেব। এটা দেখি কত মজা লাগছে দেখেন। চলুন আমরা সাদা ডিশে দিয়ে দিই। আমি তেলটাও দিয়ে দিব। সুন্দর ফ্লেভার। সাজিয়ে দেই মরিচ দিয়ে, বিভিন্ন কালারের মরিচ, একটু গ্রিন, একটু অরেঞ্জ, আর এইভাবে করে দুটো কামরাঙা মরিচ। বাহ! তো প্রিয় দর্শক, কেমন লাগলো মরিচ মাংস? নিশ্চয়ই ভালো লেগেছে, তাই না? তাই যদি হয়, চট করে তৈরি করুন, পট করে খেয়ে নিন। মরিচ মাংস। মরিচ মাংস তৈরি করতে লাগছে গরুর মাংস, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, ধনে গুঁড়া, জিরা গুঁড়া, গরম মশলা পাউডার, জায়ফল জত্তি গুঁড়া, কাশ্মীরি মরিচ, টক দই, টমেটো কেচাপ, লবণ, চিনি আর অনেক ধরনের কাঁচামরিচ। চলুন আমরা শুরু করে দিচ্ছি। এখন আমরা তেলের সাথে মশলাগুলো মিলিয়ে নেব। আদা, রসুন, গরম মশলা পাউডার, জিরা, জায়ফল জয়ত্রী গুঁড়ো, কাশ্মীরি মরিচ, পেঁয়াজ বাটা, লবণ। এটা দিয়ে আমরা 2 মিনিট ভাজবো। মশলাটা একটু কষাচ্ছি। এখন আমরা এখানে টমেটো কেচাপ, টক দই আর একটু চিনি দেব। তারপর আমি এই মাংসগুলো এখানে দিয়ে দিব। এখন আমি কিছু কিছু মরিচ এখানে দিয়ে দিব। কামরাঙা মরিচ আছে, সেটা ফ্লেভারের জন্য আমি এটা আস্তই দেব। তো এটা ফ্লেভারটা চাচ্ছি আমি। চলুন আমরা সাদা ডিশে দিয়ে দিই। সাজিয়ে দেই মরিচ দিয়ে। তৈরি হয়ে গেল মরিচ মাংস।